ঈদের পর সাপ্তাহিক ছুটির শেষ দিনে রাজধানীতে ফিরছেন কর্মজীবী মানুষ। সকাল থেকেই কমলাপুর রেল স্টেশনে কর্মস্থলে ফেরা মানুষের ভিড়। তবে যাত্রীরা অভিযোগ করেছেন প্রতিটি ট্রেনের শিডিউল বিপর্যয় ঘটেছে। ঢাকার বাইরের ট্রেন স্টেশনগুলোতে ট্রেনের জন্য অপেক্ষা করতে হচ্ছে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত। এক্ষেত্রে প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন যাত্রীরা। তবে বাড়তি ভাড়া নেয়ার কোনো অভিযোগ করেনি তারা। ঈদের পরে 2 দফায় সরকারি বন্ধ থাকায় ঢাকায় ফিরতে তেমন কোনো ভোগান্তিও হচ্ছে না বলে জানান যাত্রীরা।